আজকে শুরু করছি একটা চ্যালেঞ্জ ভিডিও, জানি না কতটা কি করতে পারো, প্লিজ তোমরা সঙ্গে থাকো। তো শুরু করছি আজকে চ্যালেঞ্জ ভিডিও, তো চলো দেখতে থাকো একদম। দেখো যেটা তোমাদের করতে হবে, এখানে কিছু নাম্বার রয়েছে, আমি বলে দিচ্ছি যে কথা শোনো। নাম্বারটা 1 থেকে 30-এর মধ্যে, আজ যেহেতু ফার্স্ট ডে, আজ আর বেশি একটা দূরে যাবো না, ঠিক আছে? আজকে অল্পের মধ্যেই হবে, 1 থেকে 30-এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, যে ধরো পারলে না সে পিছনে চলে যাবে, ঠিক আছে? এরকমভাবে চলবে, দুটো রাউন্ড চলবে। তো হচ্ছে 1 থেকে 30-এর মধ্যে হবে, তা সংখ্যা দেওয়া আছে। এবার সংখ্যা যে বলতে পারলে, ঠিক আছে? এবার বলতে পারলে তার জন্য কিছু খাবারের ব্যবস্থা রয়েছে, এই আর কি। তাই চলো শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, তো চলে আসো তুমি আগে। হ্যাঁ দাঁড়াও, তো বলো তুমি সংখ্যা বলো। 30। 30। তো এর মধ্যে 30 সংখ্যাটা নেই, তুমি চলে যাও, ঠিক আছে? ঠিক হয়নি। 50 হলো না, আমি তার আগেই বলেছি 1 থেকে 30-এর মধ্যে, ঠিক আছে? আচ্ছা 19 বলেছে, তো পেয়ে গেছে আজকে একটা গিফট। 19-এ রয়েছে যেটা, সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে একটা গিফট পেয়ে গেল, ঠিক আছে? তো 19 হয়েছে, তো একটা গিফট রয়েছে, গিফটটা হচ্ছে কুরকুরে। তো চলো, ঠিক আছে। আচ্ছা 2 বলেছে, তো 2-এ মিলে গেছে আজকের একটা গিফট। একদম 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 2 বলেছে, 2-এ মিলেছে প্রাণ পটেটো, একদম একদম। 6 হয়নি। নেক্সট 7 ও 7-এ মিলেছে একদম, এ তো ধামাকা গিফট মিলেছে 7-এ সব থেকে ধামাকা গিফট হচ্ছে। তো বন্ধুরা কি মিলেছে সেটা দেখো। 7-এ যেটা মিলেছে সেটা সব থেকে একটা, 7-এ মিলেছে একটা ফুটি। তো বলো 20 হয়নি। 27 হয়নি। হ্যাঁ ঠিক আছে, হলো না। নেক্সট 29 না, হয়নি। আচ্ছা না, হয়নি। নেক্সট 18 মিলেছে, 18 মিলেছে, 18 মিলেছে। এই যে 18 আর 18-তে মিলেছে পিঠ, এটা মশলা, ঠিক আছে? 12 না, হয়নি। 13 না, 13 হলো না। লাইনে দাঁড়াতে হবে, ঠিক করে লাইনে দাঁড়াতে হবে। 25 না, হয়নি। নেক্সট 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 10 ওফো, আজকে ধামাকা গিফট, আজকে সন্দীপ পেয়ে গেল ধামাকা গিফটগুলো, একদম একদম। চলো 11 হলো না। 2 হয়ে গেছে একবার। 4 না, হয়নি। 21 না, হলো না। 25 না, 25 হলো না। 14 না, এর মধ্যে 14 নেই। 26 না, 26 হলো না। 27 15 না, 15 নয়। 21 না, 21 হলো না। এদিকে কেন, ওদিকে 23 না, হয়নি। 5 না, হলো না। নেক্সট 7 হয়ে গেছে। 8 না। 9 নো। 4 না, 4 না। 17 মিলে গেছে। 17-এর জন্য রয়েছে আজকে গিফট হচ্ছে চুপা চুপ। হ্যাঁ কত? 18 হয়ে গেছে, 18 হয়ে গেছে। না, হলো না। হ্যাঁ 23 না, 23 হলো না।
হ্যাঁ 25 না না 20 28 না 29 নো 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 12 না 12 নেই 11 11 হ্যাঁ না 11 নয় 1 মিনিট একটু বলো 16 16 না হলো না 9 নেই না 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 11 হলো না 1 থেকে 30-এর মধ্যে 1 থেকে 30 এর মধ্যে Yes, সব yes, অক্ষরই yes. তো বললাম ইয়েস বলো 10 10 আচ্ছা, 10 আচ্ছা, 10 হয়ে গেছে 13 না হলো না 27 না হলো না 14 হলো না 20 না 17 হয়ে গেছে 18 হয়ে গেছে 15 না 5 হলো না 7 হয়ে গেছে 3 না 14 না 33 তো হবে না কারণ বলা দাঁড়াও 1 মিনিট 33 কেন হবে কত পর্যন্ত বলা হ্যাঁ 30 পর্যন্ত ওর মধ্যেই বলতে হবে ঠিক আছে 8 হলো না লাইনে দাঁড়াও কি হলো লাইনে দাঁড়াও 9 হলো না 21 নো 22 22 না 28 28 না 1 বলো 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 8 না 26 নো কি যে করছো ভগবান এবার 16 16 নো 33 না 30 নো 73 নো 17 নো আর কি বলা যায় সবার লাস্ট 8 নো যে করছো এই এখনো একটাও পাসনি বলো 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 31 হয়নি আমি একটা মাই বলেছে এবার নেক্সট 21 নো 4 4 নো 5 নো আর 27 27 নো ইরে কি নাম্বার দিয়েছো তাহলে তুমি 28 নো এই তুমি এখানে কেন শেষ তো 20 নো 0 নো 0 1 নো 2 নো 2 হয়ে গেছে ভগবান 6 নো 7 7 হয়ে গেছে 10 10 হয়ে গেছে 11 না তাহলে আর কি অক্ষর আছে যেটা এখনো হয়নি বলো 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 যখন একটা বলে দাও বলতে হবে এত সময় নিলে হবে না বলতে হবে 28 নো ঠিক আছে ওকে চলো চলো নেক্সট আমি তখন আচ্ছা বলো 1 1 নো 13 নো আরেকটা আর একটা 20 20 নো প্রথম ভিডিও আরো অনেক ভিডিও আসবে কেমন লাগবে বলবে আমি তো পোজ দেব একবার দাঁড়াও একটা ছবি একটা ছবি তুলে নি দাঁড়া চলো আজ এখানেই শেষ করলাম।